व्यूअर्स वेलकम टू माय चैनल। आजकल विषय हलो एलटीसी जेटार पूरा नाम हलो लीव ट्रैवल कन्सेशन। लीव ट्रैवल कन्सेशन वेस्ट बेंगल गवर्नमेंट जो एमप्लॉयीज़ लीव ट्रैवल कन्सेशन से बेपारे आज के डिसकस करब। तो लीव ट्रैवल कन्सेशन देखो हमें एखे आठटा रेफारेंस नम्बर दीची 1, 2, 3, 4, 5, 6 पर्त आपनर 1, 2, 3, 4, 5 पर्त आज आपनर 2015 থেকে 2019 साल पर्त और 6, 7, 8 जो तीनटे आज लास्ट तीनटे ये हे 2005-06 साल जो एलटीसी नियम छो से। तो हमें एक नम्बर रेफारेंस जो 7370 डेट 9/10/2015 ये एन डिसप्ले नहीं आसि अर्थात जो एलटीसी जो नियम चलते और कि से डिसप्ले नहीं आसि। तो देखो हमें वो 7370 अर्डर के लिए बोलते देखो एट प्रेजेंट द स्टेट गवर्नमेंट एमप्लॉइज मे अवेल देमसेल अफ द बेनिफिट अफ लीव ट्रैवल कन्सेशन वन्स इन सार्विस कैरियर ड्यूरिंग द पीरियड अफ 5 years प्रिसिडिंग इन द एक्चुअल डेट अफ रिटायरमेंट और सुपरानुशन फर फलोइंग काइंड अफ जार्नी सबजेक्ट टू कंडिशन इन दिस डिपार्टमेंट मेमो नम्बर 9924 डेट 7/12/2005 और 607 डेट 20/1/2006 वो जो बल्लम 2005-06 साले जो अर्डरगुलो सेगल हे दो अर्डर। तपर देखो वही अर्डारे दोटो मोडे जार्नी छो से एक नम्बर हे फर जार्नी टू रेसपेक्टिव होम टाउन एंड बैक प्रोवाइडेड द होम टाउन इज डिफारेंट फ्रम द प्लेस अफ पोस्टिंग ये एक नम्बर मैंने अपनार वही होम टाउन थे होम टाउने जाए होम टाउन थे बैक कर से क्षेत्र आज मैं जार पोस्टिंग होम टाउन बहरे आज से क्षेत्र और दो नम्बर हे फर जार्नी टू एनी प्लेस अफ इंडिया एंड बैक अर्थात इंडिया जेको जगह से जाए फिर आस। तो ये दो नम्बर जो पॉइंटा ये आर मैं मॉडिफिकेशन नहीं नीचे आसि ये हे वन होम ट्रैवल कन्सेशन वन्स इन एवरी 5 years टू विजिट एनी प्लेस उइथ इन द स्टेट जेटा ए ते आसे और बीते आसे वन एलटीसी वन्स इन 10 years टू विजिट एनी प्लेस इन नेबारिंग कान्ट्रीज नेमलि थाइलैंड सिंगापुर मालयिया म्यांमार श्रीलंका बांग्लादेश पाकिस्तान नेपाल भूटान मालदीव्स और उइदिन द कान्ट्री अर्थात जो दो नम्बर जो पॉइंट जो ऊपर जो बल्लम जार्नी टू एनी प्लेस अफ इंडिया एंड बैक ये दोटो भागे भाग कर ना होता हे अपना एच टी सी जो बला हो होम ट्रैवल कन्सेशन जो हे उइदिन द स्टेट मैं वेस्ट बेंगलर मध्य ही बोलते पर दो नम्बर हे जो हे मैं स्टेटर बहरे मैं इंडियार जेको जगह इंडिया जेको जगह अथवा इंडियार जो नेबारिंग जो कान्ट्रीगुलो आखने जमन थाइलैंड सिंगापुर मालयिया म्यांमार श्रीलंका बांग्लादेश पाकिस्तान नेपाल भूटान एंड मालदीव्स एगुलो। तो सेखाने देखुन एखाने जेटा बोलेछे तारपरे कि बोलेछे देखुन कंडिशन फर एडमिसिबिलिटी अफ द सेम इन केस अफ स्पाउस अफ द गवर्नमेंट एमप्लॉइज इज अल्सो एमप्लॉयड उइल बी फलोज अर्थात जे समस्त स्पाउसरा गवर्नमेंटे सार्विस करे से क्षेत्र मैं तीनटे केस आछे एकटा हच्छे स्पाउस दुजोनेई सार्विस करे स्टेट गवर्नमेंटे और एक जन आर दो नम्बर केस जेटा सेटा हच्छे एक जन स्टेट गवर्नमेंटे करे एक जन हच्छे अपना सेंट्रल गवर्नमेंटे बा सेंट्रल जे पीएसयू कॉर्पोरेशन ऑटोनोमस बॉडी आछे सेखाने और तीन नम्बर हच्छे एक जन स्टेट गवर्नमेंटे करे और एक जन हच्छे अपना राज्य सरकार जे अपना मैं ऑटोनोमस बॉडीगुलो आछे बा कॉर्पोरेशन जेगुलो आछे सेखाने पीएसयू कॉर्पोरेशन नन गवर्नमेंट एडेड इन्स्टिट्यूशन ऑटोनोमस बॉडी एगुलो। तो प्रथम नम्बरटा आमी आसछि बोलछि एक नम्बर हच्छे इफ द स्पाउस अफ द गवर्नमेंट एमप्लॉइज इज अल्सो स्टेट गवर्नमेंट एमप्लॉई अर्थात दुजने जो स्टेट गवर्नमेंट एमप्लॉई है से क्षेत्र में एक जन किन्तु मैं स्वामी जो स्टेट गवर्नमेंट एमप्लॉई है से क्षेत्र में स्त्री की करबे स्त्री ओ स्टेट गवर्नमेंटर जो तार जो अफिस आछे सेखाने से एक डिक्लारेशन देबे एवं से तार सार्विस बुके रेकर्ड होबे जे तिनि ओ टूरटा नियेछेन आर कि मैं एकसाथे तारा टूर करेछे एटा मैं परवर्तीकाले तारा किन्तु आर मैं इंडिविजुअलि आर किन्तु टूरेर ये करते पारबे ना जो एकसाथे भ्रमण करे आर कि। नम्बर टू इफ स्पाउस अफ दि स्टेट गवर्नमेंट एमप्लॉइज एमप्लॉयड इन सेंट्रल पीएसयू एंड द बेनिफिट कैन बी अवेल आइदर बाय द हजबैंड और वाइफ अंडार द स्टेट गवर्नमेंट एट सिमिलार केस एटे जरा बल्लम जो जदि सेंट्रल गवर्नमेंटे सेंट्रल गवर्नमेंटर जो पीएसयू आज से सार्विस करे से क्षेत्र में वही सेंट्रल गवर्नमेंटे जे ये से एक मैं से जाना आ कि এবং তারা যে কোনো একজন মানে দুজনে একসাথে টুর করলে যে কোনো একজন ওই ইয়েটা পাবে আর কি এবং একজনের কাছে আরেকজনের কাছে রেকর্ড থাকবে এটা কি বলছে দেখুন একটু পড়ে দিই এলটিসি ক্যান অ্যাভেল বাই দ্য অর্ডার ফ্রম দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট পিএসইউ কর্পোরেশন বডি অ্যান্ড
in this case letter from the employer there in this respect that he has given such undertake there shall be produced before availing the above benefit অর্থাৎ সেখানে একটা আন্ডারটেকিং দিতে হবে আর কি একসাথে মানে ফ্যামিলি ট্যুর করলে তারপর আবার বলছি ওই যেটা বললাম তিন নম্বর কেস যেটা হচ্ছে আপনার ওই যদি সেন্টার মানে স্টেট গভর্নমেন্টের যে পিএসইউ বা কর্পোরেশন বা নন গভর্নমেন্ট এইডেড যে ইনস্টিটিউশন আছে বা অটোনোমাস বডি আছে সেখানে ধরুন এলডিসির ব্যাপারটা নেই কিন্তু পরবর্তীকালে তো এলডিসির ব্যাপারটা গভর্নমেন্ট চালু করতেই পারে সেক্ষেত্রে কী বলছে সেক্ষেত্রে বলছে যে ওই মানে গভর্নমেন্ট এডেড যে জায়গাটা সেখানে কিন্তু একটা ডিক্লারেশন তাকে দিতে হবে এবং সে একটা ডিক্লারেশন দেবে এবং সেখানে বলবে যে সে আর পরবর্তীকালে যদি চালু হয় সেক্ষেত্রে সে আর কিন্তু ওই টেনিওরের মধ্যে বা ওই ব্লকের মধ্যে সে আর ওই এলটিসিটা ক্লেম করবে না মানে যদি একসাথে ভ্রমণ করে এটাই তারপরে দেখুন কি বলছে আদার কন্ডিশন রিগার্ডিং অ্যাডমিসিবিলিটি অফ দ্য বেনিফিট উইল বি ইন দ্য ফাইনাল ডিপার্ট মেমো নাম্বার 9924 ওই যে বললাম যে আদার যে অ্যাডমিসিবিলিটি বা কন্ডিশন যেগুলো আছে সেগুলো আপনার ওই মেমো নাম্বার যেটা 2005-06 সালের যে অর্ডারগুলো আছে সেই অর্ডার অনুযায়ী হবে আর কি এবং সেখানে বলছে দ্য ফর পারপাস অফ অ্যাভেলিং এলটিসি ইন ফরেন কান্ট্রিজ মেনশন সিয়ার নাম্বার বি অ্যাবাব দ্য সেম ক্যান বি অ্যাভেল অর অফ বাই এয়ার ইন ইকোনমি ক্লাস ফ্রম দ্য নিয়ারেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ ইকোনমি ক্লাসে মানে এয়ার ট্রাভেল করতে পারবে আর কি এবং সেটা হচ্ছে নিয়ারেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা হচ্ছে আপনার ওই নিয়ারেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা ব্যাখ্যাটা এটা আবার পরে আবার অর্ডারে আসছে আমি যাচ্ছি নিয়ারেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ব্যাখ্যাটা কী দিচ্ছে তো এখানে বলছি নিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অফ দ্য কান্ট্রি অন দ্য কন্ডিশন দ্যাট জার্নি উইল হ্যাভ টু পারফর্ম আইদার বাই ন্যাশনাল কেরিয়ার অর প্রাইভেট এয়ারলাইন্স অর্থাৎ ন্যাশনাল কেরিয়ার বা প্রাইভেট এয়ারলাইন্স আমাদের কান্ট্রির মধ্যে যেটা আছে সেই ফ্লাইটে যেতে হবে আর দ্য পার্ট অফ জার্নি অ্যান্ড দ্য টু অ্যান্ড ফ্রম এয়ারপোর্ট উইল বি অ্যাজ পার প্রভিশন অফ দ্য এক্সিস্টিং অর্ডার অর্থাৎ ওই এয়ারপোর্ট থেকে তো এটা জার্নিটা তো পেয়ে যাচ্ছে ইকোনমি ক্লাসের আর এয়ারপোর্টে যাওয়ার জন্যে মানে ট্রেনে বা বাসে যেটা জার্নি করছে সেটা তো অ্যাজ পার রুল মানে ওই এক্সিস্টিং অর্ডার অনুযায়ী তারা পেয়ে যাবে টাকাটা এরপর দেখ কী বলছে দেখুন ফর জার্নি ইন ফরেন কান্ট্রিজ অ্যাজ মেনশন অ্যাবাব অর্ডার ইস্যুড বাই পিএ অ্যান্ড ডিপার্টমেন্ট অলসো বি অ্যাজ টু বি ফলোড অর্থাৎ পার্ট দপ্তরও এই মানে গাইডলাইনটা ফলো করবে আর কি মানে ফরেন কান্ট্রিজে যাওয়ার ব্যাপারে দিস উইল এফেক্ট ফ্রম 1/11/2015 এটা 1/1/2015 থেকে এফেক্ট হচ্ছে এই অর্ডারটা এরপর দেখুন ওই অর্ডারে যেটা বলা ছিল যে নিয়ারেস্ট এয়ারপোর্ট সে নিয়ারেস্ট এয়ারপোর্টের ব্যাখ্যাটা আবার এখানে দিয়েছে তো নিয়ারেস্ট এয়ারপোর্টটা এখানে যেটা বলছে দেখুন আমি এখানে আন্ডারলাইন করে দিচ্ছি এই যে সার্চ এয়ারপোর্টস ইন দ্য কান্ট্রি নিয়ারেস্ট টু দ্য কান্ট্রি অফ ভিজিট নট দ্য সেম নিয়ারেস্ট টু দ্য এমপ্লয়িজ হেডকোয়ার্টার আর প্লেস অফ পোস্টিং অর্থাৎ আমি মুছে দিচ্ছি অর্থাৎ এখানে বলছে যে ওই নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে সে এয়ারপোর্টটা যেটা হচ্ছে যে কান্ট্রিতে তিনি ভিজিট করছেন সেই কান্ট্রির যে নিয়ারেস্ট এয়ারপোর্ট সেটা এবং এমপ্লয়িজের হেডকোয়ার্টারের যে এয়ারপোর্টের কাছে যেটা সেটা কিন্তু নয় এটা এই অর্ডারে বলছে কিন্তু পরবর্তীকালে আবার এই এটাকে মানে অর্ডারটাকে ক্যান্সেল করা হয়েছে এবং সেখানে নিয়ারেস্ট এয়ারপোর্টের ব্যাখ্যাটা আবার নতুন করে দেওয়া হয়েছে সেটা আমি আসছি আমি আবার একটা অর্ডার নিয়ে আসছি ওই যে বললাম যে আবার ক্লারিফিকেশান নিয়ে এসছে এখানে দেখুন ওই 42/37 ডেট আপনার 10/8/2016 এটা দেখুন সাবজেক্ট কী বলছে ফার্দার ক্লারিফিকেশান অফ সার্টেন পয়েন্টস ইন রেসপেক্ট অফ মেমো নাম্বার 7370 ডেট 9/10/2015 অ্যান্ড নাম্বার 427 যেটা সেকেন্ড যে অর্ডারটা বললাম ডেট 25/1/2016 রিগার্ডিং এলটিসি অ্যান্ড এইচটিসি ফর স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ অর্থাৎ এখানে আবার ফার্দার ক্লারিফিকেশান নিয়ে এসছে ওই দুটো অর্ডারের তো আমি পরপর অর্ডারগুলো কিন্তু বলছি ওই 2000 যেটা আপনার প্রথমে যেটা বলেছিলাম 2009/10/2015 তারপর 427 যেটা বললাম এরপর আমি আবার মানে 10/8/2016টা আসছি মানে পরপর আমি আসছি তো এখানে দেখুন কী বলছে ইন টার্মস অফ অর্ডার নাম্বার এত 427 এত এখানে যেটা মানে মেন বক্তব্য সেটা বলছি এখানে যেটা নিয়ারেস্ট এয়ারপোর্টের যে ব্যাখ্যাটা সেটাকে বলছে সার্চ এয়ারপোর্টস অফ দ্য কান্ট্রি নিয়ারেস্ট টু দ্য কান্ট্রি অফ ভিজিট নট দ্য সেম নিয়ারেস্ট টু দ্য এটা তো আগে যেটা বলেছিল ওই অর্ডারে সেটা বলেছে এখানে দেখুন নাও এই সেকেন্ড প্যারাতে দেখুন কী বলছে নাও ইন দ্য ক্যান্সেলেশন অফ অর্ডার নাম্বার 427/FP2 ডেট 25/1/2016 অর্থাৎ ওই যে সেকেন্ড যে অর্ডারটা বললাম ওইটা ক্যান্সেলেশন হয়েছে দ্য আন্ডারসাইন ইজ ডাইরেক্টেড বাই দ্য অর্ডার অফ দ্য গভর্নর টু সে দ্যাট
The government employees shall undertake such journey from the international airport in India nearest to his headquarter, place of posting in economy class. অর্থাৎ ওই নিয়ারেস্ট হেডকোয়ার্টার যেটা, সেই নিয়ারেস্ট হেডকোয়ার্টারের যে মানে নিয়ারেস্ট যে এয়ারপোর্ট সেটাই হচ্ছে নিয়ারেস্ট এয়ারপোর্টের ব্যাখ্যা, মানে ওই ব্যাখ্যাটা পরে আবার তুলে নেওয়া হলো। তারপরে সেখানে কী বলছে, প্লেস অফ পোস্টিং ইকোনমি ক্লাস, ইন ইকোনমি ক্লাস বাই ন্যাশনাল কেরিয়ার আর প্রাইভেট কেরিয়ার্স অফ দ্য কান্ট্রি হ্যাভিং ডাইরেক্ট ফ্লাইট টু দ্য কান্ট্রি অফ ভিজিট। অর্থাৎ ওই ওই আপনার ওই ন্যাশনাল কেরিয়ার বা প্রাইভেট কেরিয়ার দিয়ে যে ফ্লাইটের মাধ্যমে আপনাকে ওই ডাইরেক্ট যে ফ্লাইট আছে সে ডাইরেক্ট ফ্লাইট দিয়ে আপনাকে ওই মানে ফরেন কান্ট্রিতে ভিজিট করতে হবে। তারপর হচ্ছে অ্যান্ড ইন দ্য অ্যাবসেন্স অফ হুইচ এ ফরেন কেরিয়ার্স হ্যাভ ডাইরেক্ট ফ্লাইট টু দ্য কান্ট্রি টু ভিজিট। অর্থাৎ যদি কোনো কারণে যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে ফরেন কেরিয়ারটা মানে ডাইরেক্ট ফ্লাইট ব্যবহার করা যেতে পারে। তারপর কী বলছে, দেখুন, আন্ডারসাইন ইজ ফার্দার ডাইরেক্টেড টু ক্লারিফাই সার্টেন আদার কোশ্চেন অ্যাজ নাও বিং সারফেসড অ্যাজ ফলোজ। অর্থাৎ বিভিন্ন রকম কোশ্চেন অ্যান্সার আছে সেটা এখানে ডিসকাস করে দিয়েছে। দেখুন, প্রথম নম্বর হচ্ছে যে ফর অ্যাভেলিং LTC ফেসিলিটি টু ফরেন কান্ট্রিজ হোয়ে দ্য জার্নি বাই ট্রেন অর জার্নি বাই বাস হোয়ার পসিবল ক্যান বি আন্ডারটেকেন ইন লিউ অফ এয়ার জার্নি। এখানে বলছে দ্য রিপ্লাই ইজ অ্যাফার্মেটিভ প্রোভাইডেড দ্যাট ক্লেম উইল অ্যাজ পার প্রভিশন লেট ডাউন ইন ফাইন্যান্স ডিপার্টমেন্ট মেমো নাম্বার 99/24/2005 এবং ওই 607/21/2006, এই যেটা বললাম 2005-06 সালে যে অর্ডারগুলো আছে LTC সেই অনুযায়ী আপনার ক্লেমটা হবে। তারপর দেখুন, হোয়েদার হোটেল রেন্ট আদার এক্সপেন্সেস ক্যান বি ক্লেম, এটা হচ্ছে দ্য রিপ্লাই ইজ নেগেটিভ। মানে সোজা কথা, হোটেল রেন্ট বা আদার এক্সপেন্সেস বা ওই প্যাকেজ ট্যুর এগুলো কোনোটাই পাওয়া যাবে না, শুধুমাত্র আপনার ওই আসা যাওয়ার ভাড়াটা, প্লেন ভাড়াটি পাওয়া যাবে। এই 2 নম্বর পয়েন্টের ব্যাখ্যাটা হচ্ছে এটাই। তারপরে দেখুন কী বলছে, হোয়েদার এয়ার ফেয়ার ক্লাব কম্বাইন্ড উইথ এনি ফ্রম হুইচ হোটেল অ্যান্ড এনি সার্ভিস ক্যান বি ক্লেমড, অ্যাপ্লাইজ রিপ্লাইজ নেগেটিভ। বললাম যে ওই প্যাকেজ ট্যাকেজ বা আদার কম্বাইন্ড কোনো মানে হোটেল ভাড়া এইসব পাওয়া যাবে না। তারপর আবার দেখুন, হোয়েদার এনি ফেসিলিটি অফ HTC অ্যান্ড অর LTC ক্যান অ্যাভেল জাস্ট আফটার জয়নিং গভর্নমেন্ট সার্ভিস। এখানে বলছে দ্য ফেসিলিটি ক্যান বি অ্যাভেল অন কমপ্লিশন অফ 3 ইয়ার্স রেগুলার সার্ভিস অর আফটার কনফার্মেশন ইন দ্য সার্ভিস হুইচ এভার ইজ আর্লিয়ার। অর্থাৎ চাকরি জয়নের তিন বছর পর অথবা তার সার্ভিস কনফার্মেশন যেটা আগে হবে সেইখান থেকে সে পাবে আর কি। তারপর কী বলছে, হোয়েদার বোথ HTC অ্যান্ড LTC ক্যান বি অ্যাভেল ইন সেম ইয়ার, দ্য রিপ্লাই ইজ অ্যাফার্মেটিভ, মানে এটা হ্যাঁ, বাট দ্য বেনিফিট ক্যান নট বি অ্যাভেল ইন জয়েন্টলি অর ইন কম্বিনেশন। অর্থাৎ LTC এবং HTCটাকে একসাথে কম্বাইন করে দেখানো যাবে না, দুটো আলাদা আলাদা করতে হবে আর কি। তারপর দেখুন, হোয়েদার এ গভর্নমেন্ট এমপ্লয়ি হু হ্যাজ অলরেডি অ্যাভেল HTC অর LTC অ্যাজ পার ওল্ড সিস্টেম উইদিন 5 ইয়ার্স পিরিয়ড টু রিটায়ারমেন্ট ইজ এন্টাইটেল টু ফার্দার LTC আন্ডার দ্য নিউ সিস্টেম, দ্য রিপ্লাই ইজ নেগেটিভ। অর্থাৎ ওই যেটা ওই 5 বছর যে সিস্টেমটা ছিল আগে 2005-06 সালে, সেই সিস্টেমে যদি কেউ নিয়ে থাকে, অলরেডি যদি কেউ নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে আর কিন্তু পাবে না আর কি। তারপরে দেখুন কী বলছে, দ্য ডেট অফ হুইচ ব্লক 5 ইয়ার্স ইজ ইন কেস অফ HTC অ্যান্ড 10 ইয়ার্স ইন কেস অফ LTC উইল বি কাউন্টেড। অর্থাৎ যেটা বললাম যে HTC মানে হোম ট্রাভেল কনসেশন আর LTC মানে হচ্ছে লিভ ট্রাভেল কনসেশন, তো এই দুটো হচ্ছে HTC হচ্ছে 5 বছর অন্তর অন্তর আর HTCটা মানে মানে ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে যে নেবারিং কান্ট্রি ভিজিট সেটা হচ্ছে 10 বছর অন্তর অন্তর এই ব্লকে মানে দেওয়া হচ্ছে আর কি। তো সেখানে বলছে ব্লকটা যেটা ইয়ে হচ্ছে ইন কেস HTC ব্লক 5 ইয়ার্স আর ফ্রম 1/11/2015 টু 31/10/2020। অর্থাৎ ওই বললাম যে ডেট অফ এফেক্ট হচ্ছে 1/11/2015 থেকে এফেক্ট হচ্ছে এই অর্ডারগুলো, তো সে 1/1/2015 থেকে ধরবে এবং সেটা 5 বছর পর্যন্ত 31/10/2020। তারপর হচ্ছে 1/11/2020 থেকে 31/10/2025, অর্থাৎ আরও 5 বছর যে নেক্সট ব্লক এভাবে চলবে আর কি। অ্যান্ড ইন দ্য কেস অফ LTC ব্লকস মানে LTC ব্লকের ক্ষেত্রে হচ্ছে 10 বছরের গ্যাপ, সেটা হচ্ছে ওই 1/11/2015 থেকে দেখুন 31/10/2025, মানে 10 বছরের গ্যাপ আছে। সিমিলারলি আবার ওই 1/11/2025 থেকে আবার 31/10/2035 এইভাবে চলবে আর কি, 10 বছর গ্যাপ। এগুলো হচ্ছে ব্লক। তারপর দেখুন এইটে, হোয়েদার গভর্নমেন্ট এমপ্লয়ি হু হ্যাজ অলরেডি অ্যাভেল HTC অর LTC পিরিয়ড টু 1/11/2015 অ্যাজ স্পাউস উইথ হার হাজব্যান্ড অর হিজ ওয়াইফ হু ইজ অলসো গভর্নমেন্ট এমপ্লয়ি অ্যাজ পার আর্লিয়ার সিস্টেম ইজ ফার্দার এন্টাইটেল টু HTC অর LTC আন্ডার দ্য নিউ সিস্টেম কমেন্সিং ফ্রম 1/11/2015, সাচ এমপ্লয়ার
এখানে বলি অ্যান্সারটা হচ্ছে সার্চ অ্যান এমপ্লয়ি মে ফার্দার অ্যাভেল এইচটিসি অর এলটিসি ইন রেসপেক্টিভ সেকেন্ড ব্লক অনওয়ার্ডস, অর্থাৎ সেকেন্ড ব্লক থেকে তারা আবার পাবে, এটাই বলছে আর কি। ইন হুইচ টিয়ার ফর্ম এইচটিসি এবং এলটিসি শ্যাল বি ক্লেম বাই ডিডিও টিয়ার ফর্ম নাম্বার 21 বোথ অ্যাডভান্স অ্যান্ড ফাইনাল বিল, অর্থাৎ এই টিয়ার ফর্ম নাম্বার 21 এটা মানে এই ফর্মে হবে আর কি। তারপর 10 নম্বরে হোয়েদার অরিজিনাল টিকিট শ্যাল হ্যাভ টু বি প্রডিউসড অ্যাট দ্য টাইম অফ সাবমিশন অফ ক্লেম অফ অ্যাডভান্স অর ফাইনাল বিল, এখানে কী বলছে দেখুন, অ্যাট দ্য টাইম অফ টেকিং অ্যাডভান্স স্টেটমেন্ট দ্য এক্সপেন্ডিচার উইল হ্যাভ টু বি প্রডিউসড অ্যান্ড অরিজিনাল টিকিট ডিউলি সাইন বাই দ্য এমপ্লয়ি উইল হ্যাভ টু বি প্রডিউস উইথ ফাইনাল বিল, অর্থাৎ যখন অ্যাডভান্স নেবে সেক্ষেত্রে তো আপনার একটা এক্সপেন্ডিচার স্টেটমেন্ট বা একটা এস্টিমেটেড স্টেটমেন্ট আপনাকে দিতেই হবে, তার সঙ্গে সঙ্গে একটা অরিজিনাল টিকিট মানে ওই ফাইনাল বিলের সময় আবার অরিজিনাল টিকিটটাও দিতে হবে। তারপরে কী বলছে দেখুন, হোয়েদার এনি টিকিট ক্যান্সেলেশন চার্জ ইজ অ্যাডমিসেবল, এখানে দেখুন অ্যান্সারটা আছে টিকিট ক্যান্সেলেশন চার্জ ইজ অ্যাডমিসেবল উইথ দ্য অ্যাপ্রুভাল অফ দ্য কন্ট্রোলিং অথরিটি অনলি হোয়েন জার্নি ইজ ক্যান্সেল ইন দ্য নিয়ারেস্ট পাবলিক ইন দ্য ইন্টারেস্ট অফ পাবলিক সার্ভিস অর এনি আনফোর্সিন ন্যাচারাল ক্যালামিটি, অর্থাৎ টিকিট ক্যান্সেলেশন চার্জটা অ্যাডমিসেবল আছে সেক্ষেত্রে যদি মানে যদি ওই হায়ার অথরিটি যদি আপনাকে অ্যাপ্রুভাল দেয় বা যদি কোনো কারণে ওই পাবলিক ইন্টারেস্টের জন্য যদি জার্নি ক্যান্সেলেশন হয় বা কোনো ন্যাচারাল ক্যালামিটি জন্য যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে আপনাকে হায়ার অথরিটি যদি অ্যাপ্রুভাল দেয় সেক্ষেত্রে টিকিট ক্যান্সেলেশন চার্জটা আপনার মানে ধরা হবে আর কি। এবার দেখুন আবার একটা মেমো একটা নাম্বার নিয়ে এসেছি, সেটা হচ্ছে 5152 ডেট 6 সেপ্টেম্বর 2019। এখানে কি দেখুন, অ্যাডিশনাল ইনস্ট্রাকশন ফর অ্যাভেলিং লিভ ট্রাভেল কনসেশন ইন রেসপেক্ট অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ, অর্থাৎ আরও কিছু অ্যাডিশনাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এখানে। সেখানে কী বলছে দেখুন, ইট হ্যাজ বিন কাম টু নোটিস টু দ্য গভর্নমেন্ট দ্যাট সাম গভর্নমেন্ট এমপ্লয়িজ আর ওপেন অ্যাভেলিং লিভ ট্রাভেল কনসেশন পার্টিকুলারলি ইন নেবারিং ফরেন কান্ট্রিজ থ্রু সাম প্রাইভেট ট্যুর অপারেটর প্যাকেজ ট্যুর এজেন্সিজ ইন ভায়োলেশন অফ দ্য প্রভিশন অফ প্যারা 2E (small e) অফ মেমো নাম্বার 9924 ডেট 17/12/2005। অর্থাৎ এখানে যেটা বলছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই ফরেন ট্যুরের জন্যে কিন্তু প্যাকেজ ট্যুর বা ওই যে মানে অপারেটর যে প্যাকেজ ট্যুর আর কি মানে নেওয়া হয়েছে আর কি, সেক্ষেত্রে কিন্তু এটা বলছে যে এটা কিন্তু ওই আপনার ওই 2005 সালের যে অর্ডারটা আছে সেই অর্ডারের এটা ভায়োলেশন হয়েছে। এখানে কী বলছে দেখুন, তারপর 1 নম্বরে এভরি গভর্নমেন্ট এমপ্লয়ি ইন্টেন্ডিং টু অ্যাভেল এলটিসি ইন ফরেন কান্ট্রিজ অর উইদিন দ্য কান্ট্রি ফর হিমসেলফ অর হারসেলফ অর এনি মেম্বার হিজ ফ্যামিলি অর হার ফ্যামিলি শ্যাল অ্যাট দ্য টাইম অফ সাবমিশন অফ অ্যাপ্লিকেশন আইদার ফর স্টেশন লিভ পারমিশন অর ফর ড্রয়াল অফ অ্যাডভান্স ফার্নিশ ডিক্লারেশন ইন ফলোয়িং ম্যানার। এখানে কী বলছে দেখুন, দ্য এস্টিমেটেড কস্ট ক্লেম বাই মি ইজ অনলি এয়ার ফেয়ার ট্রেন ফেয়ার বাস ফেয়ার অ্যাজ অ্যাডমিসেবল অ্যাজ পার রুল আই উইল নট ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি বিল্ড অর অ্যাভেল এনি প্যাকেজ ইনক্লুডিং কস্ট অফ ফুড অ্যান্ড লজিং ইন মাই ক্লেম, অর্থাৎ এখানে এই ডিক্লারেশনে দিতে হবে যে সে শুধুমাত্র ওই বাস ভাড়া ট্রেন ভাড়া বা ওই মানে এয়ারের যে ভাড়া সেটা নিচ্ছে এবং সেক্ষেত্রে সে কোনো প্যাকেজ ট্যুর বা ফুড লজিংয়ের কোনো টাকা নিচ্ছে না আর কি, সেরকম একটা ডিক্লারেশন লাগবে। তারপর 2 নম্বরে দেখুন, সার্চ অ্যান্ড এমপ্লয়ি শ্যাল অলসো ফার্নিশ অ্যানাদার ডিক্লারেশন অ্যাট দ্য টাইম অফ সাবমিট অফ ক্লেম ফর রিম্বার্সমেন্ট অ্যাডজাস্টমেন্ট অফ অ্যাডভান্স ডল ইন ফলোয়িং ম্যানার। এখানে কি বলছি দেখুন, দ্য কস্ট দ্য ট্রাভেল কস্ট ক্লেম বাই মি অনলি এয়ার ফেয়ার ট্রেন ফেয়ার বাস ফেয়ার অ্যাজ অ্যাডমিসেবল অ্যাজ পার রুল আই হ্যাভ নট ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি বিল্ড এনি ইন অর অ্যাভেল এনি প্যাকেজ ইনক্লুডিং কস্ট অফ ফুড অ্যান্ড লজিং ইন মাই ক্লেম, অর্থাৎ সে একটা ডিক্লারেশন দেবে মানে অ্যাডভান্স নেওয়ার আগে সেখানে বলছে যে সে কোনো মানে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি কোনো প্যাকেজ ট্যুরের কোনো টাকা নিচ্ছে না বা ফুডের বা লজিংয়ের কোনো টাকা নিচ্ছে না, সে শুধুমাত্র ট্রেনের বাস ট্রেনের বা এয়ারের যে ভাড়াটুকু সেটুকুই সে নিচ্ছে। তারপরে দেখুন পরেরটা কী বলছে, ইন দ্য কেস অফ ট্রাভেলিং ইন এয়ার দ্য টিকিট শুড বি বুক ডাইরেক্টলি ফ্রম দ্য বুকিং কাউন্টার অফ দ্য এয়ারলাইন অ্যান্ড ফ্রম ওয়েবসাইট অফ দ্য এয়ারলাইন, অর্থাৎ উপরে 2টো পয়েন্ট আর একটু বলে দিই। উপরে 1 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার ওই মানে ভ্রমণ করার আগে যেটা ডিক্লারেশন সেটা, আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে মানে ভ্রমণ করার পরে যখন ওই মানে ক্লেম করবে বিলটা
সেই বা অ্যাডভান্স যেটা নিয়েছে সেটা অ্যাডজাস্টমেন্ট হবে, সেক্ষেত্রে এই দু নম্বর ডিক্লারেশানটা মানে দুটোই একই ডিক্লারেশান দিতে হবে আর কি। মানে সেক্ষেত্রে ও বলবে যে যে কোনো মানে আমি প্যাকেজ ট্যুর বা আমি কোনো মানে ফুডিং লজিংয়ের কোনো টাকা নিচ্ছি না, শুধুমাত্র মানে এয়ার ফেয়ার বা ট্রেন ফেয়ার এগুলোই নিচ্ছি আর কি। তা তিন নম্বরে কী বলছে দেখুন, ইন কেস অফ ট্রাভেলিং বাই এয়ার দ্য টিকিট শুড বি বুক ডাইরেক্টলি ফ্রম দ্য বুকিং কাউন্টার অফ দ্য এয়ারলাইন্স অর ফ্রম দ্য ওয়েবসাইট অফ দ্য এয়ারলাইন্স। অর্থাৎ যখন ওই এয়ার টিকিটের ক্ষেত্রে সেটা বলছে বুক করতে হবে ফ্রম বুকিং কাউন্টার অফ দ্য এয়ারলাইন্স, অর্থাৎ ওই এয়ারলাইন্সের যে বুকিং কাউন্টার আছে সেখান থেকে টিকিট বুক করতে হবে, অথবা ওই এয়ারলাইন্সের যে ওয়েবসাইট আছে সেখান থেকে টিকিট বুক করতে হবে। তারপরে কী বলছে দেখুন, ইন কেস এনি ভায়োলেশন অফ দিস ডিক্লারেশন অফ বুকিং অফ টিকিট ইজ ডিটেক্টেড সাবসিকুয়েন্টলি ইট উইল বি সিরিয়াসলি ডিলড উইথ দ্য টার্মস অফ প্রভিশন অফ দ্য ওয়েস্ট বেঙ্গল সার্ভিস CCNA রুল 1971। অর্থাৎ এই যদি কোনো ভায়োলেশন হয় মানে টিকিট বুকিংয়ের যে ভায়োলেশন যদি কোনো হয় সেক্ষেত্রে কিন্তু ওই CCA রুল অ্যাপ্লাই হবে আর কি। তারপর কী হবে দেখুন, দ্য আন্ডারসাইন ইজ ফার্দার ডাইরেক্টেড টু সে ইন পার্সিয়াল মডিফিকেশন নাম্বার 34-30 ডেট 2/5/1981 দ্য গভর্নমেন্ট এমপ্লয়ি উইল অ্যাভেল LTC হোয়াইল অন আর লিভ অর অন দ্য হাফ পে লিভ উইদাউট কম্পিটিশন অর ক্যাজুয়াল লিভ ইন টোটাল অ্যাবসেন্স ডাজ নট এক্সিট সেভেন ডেজ। অর্থাৎ ওই যখন ওই আনলিভ মানে যখন সে লিভ নেবে LTC নেবে সেক্ষেত্রে তাকে ওই আপনার ওই আনলিভ অথবা হাফ পে লিভ অথবা ক্যাজুয়াল লিভ যেটা 7 days ম্যাক্সিমাম হবে ক্যাজুয়াল লিভের ক্ষেত্রে সেই লিভটা তাদেরকে নিতে হবে আর কি। দিস ইনস্ট্রাকশন শ্যাল টেক এফেক্ট ইমিডিয়েটলি। এরপর দেখুন আমি আরেকটা অর্ডার এসেছি, সেটা হচ্ছে দেখুন সাবজেক্ট সাবমিশন অফ ডিক্লারেশন ইন রেসপেক্ট অফ লিভ ট্রাভেল কনসেশন LTC অলরেডি অ্যাভেলড বাই দ্য গভর্নমেন্ট এমপ্লয়ি সিন্স 1/11/2015 অর ইন দ্য প্রসেস অফ অ্যাভেলিং দ্য সেম। অর্থাৎ এক্ষেত্রে মানে কী হয়েছে এখানে, মানে কিছু কিছু কেসে দেখা গেছে ওই 1/11/2015 পর আর কি অনেকেই আছে যারা ওই প্যাকেজ ট্যুর নিয়ে নিয়েছে আর কি। সেক্ষেত্রে বলছে যে প্যাকেজ ট্যুর যারা নিয়ে নিয়েছে সেক্ষেত্রে যেটা এক্সট্রা যে টাকাটা তারা ক্লেম করছে সেটা কিন্তু তাদেরকে ফেরত দিতে হবে এটা। আর এই দু নম্বরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে ডিক্লারেশন, এই যে ডিক্লারেশন অফ অ্যানেক্সার, এই যে এগুলো হচ্ছে ডিক্লারেশন, আমি বড় করছি ডিক্লারেশন ফরম্যাট, এই এটা হচ্ছে 1 আর একটা হচ্ছে ডিক্লারেশন ফরম্যাট 2। এটা এই দুটো ডিক্লারেশন ফরম্যাট আছে এখানে, এটুকুই আছে। তো এরপর আমি এরপর মানে 2000 যেটা আমি ওই 7370 যেটা থেকে শুরু করেছিলাম অর্ডারটা 9/10/2015 এইখান থেকে আমি কিন্তু পরপর অর্ডারগুলো দেখিয়ে গেলাম। এরপর আমি যেটা বল মানে দেখাবো মানে ডিসপ্লে করবো, আমি আর কিছু বলবো না, শুধু ডিসপ্লে করে দেবো যে বললাম যে রেফারেন্স নাম্বারগুলো যেটা হচ্ছে আপনার এই 2005-06 সালের যে অর্ডারগুলো সেটা আমি একটু আপনাদেরকে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি, তারপর ভিডিওটা শেষ করে দেবো। এই যে দেখুন আমি আবার ওই 99/24 যেটা 2005 সালের যে অর্ডারটা LTC সেটা আমি এখানে ডিসপ্লেতে নিয়ে এসেছি, আমি একটু ডিসপ্লে করে দিচ্ছি। আবার দেখুন ওই 2005 সালের যে অর্ডারটা যেটা আপনার হচ্ছে 99/24, তারপরে দেখুন আবার একটা অর্ডার বেরিয়েছে, সেটা হচ্ছে ওই কন্টিনিউশন অফ ওই অর্ডার 99/24 ডেট 7/2/2005। তো সেই অর্ডারটা দেখুন, এই অর্ডারটা আরেকটা অর্ডারে বেরিয়েছিল যেটার মেমো নাম্বার হচ্ছে 4367 ডেট 13/6/2006 ওই LTC রেসপেক্টে, সেখানে ওই মানে বলা হয়েছিল যে মানে TR ফর্ম নাম্বার যেটা সেটা ওখানে বলেছিল মানে 22,
কিন্তু এখানে আমরা দেখলাম যে এটা 21ই হবে, এই আগের অর্ডারটা যেটা মানে ওই ক্লারিফিকেশন যে অর্ডারটা সেখানে 21ই বলা আছে। আরেকটা ব্যাপার বলা ছিল যে ওখানে আপনার এই যে মানে স্যালারি মানে হেডটা কোন হেড থেকে টাকাটা যাবে আর কি, ওই মানে এলটিসির টাকাটা, সেটা ওখানে ওই অর্ডারে বলা ছিল যে হেডটা হবে আপনার হচ্ছে মানে স্যালারিজ ওয়ানের যে সাব হেড যেটা স্যালারি ওয়ান যেটা মানে 01 স্যালারি যেটা ওটার তো ডিটেল হেড, ওই ডিটেল হেডের আন্ডারে যে একটা সাব হেড আছে যেটা হচ্ছে আদার্স অ্যালাউন্স যেটার সাব হেডের নাম্বারটা হচ্ছে 07, ওই সাব হেডের আন্ডারে আদার অ্যালাউন্সের আন্ডারে এই মানে এলটিসিটা হবে আর কি, ওই ওইটা ওই অর্ডারে বলা আছে। তো ওই অর্ডারে আমি প্রথমেই যখন আমি রেফারেন্সটা দিয়েছি সেখানে কিন্তু ওই রেফারেন্সটা দেওয়া আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।